এটা হচ্ছে আপনার টিপস অ্যান্ড স্টার, খুব ভালো মানের মেশিন। হাইট অনেক বেশি, ক্যাবিনেট অনেক বড় ক্যাবিনেট দেখেন। এটাও ল্যামডা ভার্সন, এটা অনেক বড় ক্যাবিনেট, এসি সার্ভো দেখেন, ফুল ইন ইনভার্টার, সব কিছু অনেক ভালো মানের মেশিন। বল স্ক্রু অনেক ভালো, তাইওয়ানের রেল আছে। তারপরে হচ্ছে এই যে আপনার প্লাস্টিকের যে ইয়েটা আছে, লাইনারটা আছে, লাইনের যে এটা খুব ভালো মানের অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম। আর এখানে এই যে 2.5 mm রেল, এসি সার্ভো, এই মেশিনটা খুব ভালো মানের মেশিন।